ডিএসির প্রাইস আপডেট আর বেস্ট প্রাইস পাওয়ার জন্য আপনাকে আসতে হবে ব্র্যান্ড বাজারে। কি অফার আছে সেটাই কিন্তু জানবো। অফার তো দেখাবো, আজকে বাইরে প্রচুর মাল রাখছি, দেখেন সেটার জন্য একটু কি বাইরে দিতে হবে? একটু আপনাদের জন্য রেখে দিছি, আপনারা আসবেন নিবেন, ফিটিং ম্যানও রেডি আছে। ওকে, এই যে এগুলো তো শুধু প্রত্যেক দিনের স্টক না, এটা এভরিডে সকালবেলায় হয় কি আমাদের কাছে কাস্টমার চলে আসে, হ্যাঁ আমরা দেখা যায় যে সকালবেলা কিছু মাল নিয়ে আসি, এই বেশি না 50-60টা মাল ঢুকে, বিকালের মধ্যে বা সন্ধ্যার মধ্যে দেখা যায় এই মালটা শেষ হয়ে যায়, আবার সন্ধ্যার পরে আবার কিছু প্রোডাক্ট ঢুকে, আবার সন্ধ্যার পরে ঢুকবে, হ্যাঁ মানে পরের দিনের জন্য আবার স্টকটা রেডি থাকবে। আসলে স্টকে দেখা যায় যে যেহেতু আমরা রিটেল বিজনেস করি, আমরা রিটেল বিজনেসটা যেহেতু ক্যাশ অন ডেলিভারি সহ ফিটিং ডেলিভারি সহ আমরা সারা ঢাকা সিটির মধ্যে দিয়ে থাকি, এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে একবার থানা পর্যায়ে আপনাদের পৌঁছে দিতে পারি। আচ্ছা, তো এই সুবিধাগুলো আমরা আপনাদের নিশ্চিত করতে পারি। এবং গ্রি এসি কেন কিনবেন ব্র্যান্ড বাজার থেকে, এই বিষয়ে 1 মিনিট বললে তারপরে ফিচার্সে যাব, তারপরে প্রাইসে যাব। আচ্ছা, অবশ্যই। এবং কিভাবে এসি ব্যবহার করলে দীর্ঘদিন চলবে সেই বিষয়গুলো আমরা বলবো, এবং কিভাবে বিদ্যুৎ সাশ্রয়ী হবে সেটা আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন, না টেনে পুরোটা দেখেন অবশ্যই। শুরুতে যে বিষয়টা বলবো, কেন কিনবেন ব্র্যান্ড বাজার থেকে, কারণ গ্রি এসির অফিসিয়াল এবং অথরাইজ শোরুম হচ্ছে ব্র্যান্ড বাজার। আমরা দীর্ঘ প্রায় 11 বছর ধরে গ্রি এসি বিক্রি করে থাকি, এবং গ্রি থেকে আপনার অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত লোক দিয়ে আপনাদেরকে আমরা এসিগুলো ইনস্টলেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে দেব। আচ্ছা, একটা বিষয় মাথায় রাখবেন, এসি কিনছেন অনেক দাম দিয়ে, ফিটিং করেন নাই সঠিকভাবে, এসি ভালো চলবে না। এসি ভালো চলতে চাইলে অবশ্যই প্রপার ইনস্টলেশনটা এনশিওর করতে হবে, এবং এনশিওর করতে চাইলে অবশ্যই ব্র্যান্ড বাজারে আসতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে গ্রি এসির ফিচার্স। কেন কিনবেন গ্রি এসি? গ্রি এসি কিনা অন্যতম প্রধান কারণ হচ্ছে এই এসিটার কোয়ালিটি এত ভালো যে আপনি এই এসিটাকে লাগানোর পরে মানুষ ওয়ারেন্টি কার্ডই হারাই ফেলে, মানে এতটা দীর্ঘস্থায়ী চলে যে 3-4 বছর অটো চলতেইছে, কোনো প্রকার পারফরমেন্সে আপনার ডাউন হয় নাই, সে তার ওয়ারেন্টি কার্ডও ভুলে গেছে, ফ্রি সার্ভিস যে ছিল সেটাও নেয় নাই। রাইট। এর ফলে দেখা যায় যে আমরা কাস্টমারকে যতই বলি যে আপনাকে কোম্পানি প্রথম 2 বছরে 4টা ফ্রি ওয়াশ দিছে, আপনি শীতের শেষে এবং গরমের শেষে নেবেন, এগুলা কথা সে ভুলেই গেছে। এই যে গ্রি এসি 100% গোল্ডফিংস কপার কন্ডেন্সারে তৈরি করা, এবং পাইপের থিকনেস ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের এসির থেকে বেস্ট কোয়ালিটির। একটু দেখাবো, আমরা একটু দেখাই দেই। এটা হচ্ছে আপনার শিমো সিরিজ, হ্যাঁ, আর এখানে দেখায় আপনার কন্ডেন্সারটা, হ্যাঁ এই রিমোটটা নিয়ে 1 মিনিট কথা বলবো। চমৎকার একটা কন্ডেন্সার দেখেন, গোল্ডফিংস কপার কন্ডেন্সার। যেহেতু রিমোটের কথা বলেছি, হ্যাঁ একটু রিমোটটা একটু দেখাই দেই, কারণ আপনার নতুন রিমোটের গেটআপ কিন্তু সেই না, এটা কিন্তু আগের রিমোটটা কিন্তু এরকম ছিল না, একদম খুবই চমৎকার। তাই আপনারা নিশ্চিন্তে কিন্তু এই এসি গুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা, ওকে ভাইয়া, রিমোটটাও দেখালাম, খুবই স্মার্ট একটা রিমোট। এবার মডেলগুলো, হ্যাঁ এবার আপনার গ্রি এসির আপনার 4টা মডেল হবে, জেনু, শিমু, কসমো, এবং কসমোর ক্ষেত্রে 2টা মডেল হবে, এটা 1V উপরে এটা 3V। এই সিরিজের আপনার 1 টন, 1.5 টন, 2 টন আমাদের কাছে ইনভার্টার এসি পেয়ে যাবেন, 60% বিদ্যুৎ সাশ্রয়ী, এবং এই এসিগুলোতে এআই রয়েছে, যার ফলে স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ সাশ্রয়ী করে আপনাকে কিন্তু ঠান্ডাটা পারফেক্টলি দেবে। 1 টন গ্রি ইনভার্টার এসির দাম নিচ্ছি আমরা সবচেয়ে কম দামে এখন মাত্র 50,500 টাকায়। আচ্ছা, আর 1.5 টনের দাম নিচ্ছি আমরা এখন 61,500 টাকা, এবং 2 টনের দাম নিচ্ছি 75,500 টাকায়। এই অফারের সাথে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফিটিংটা একদম ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারিটা ফ্রি পাবেন, আপনার কুরিয়ার সার্ভিস পর্যন্ত ফিটিংটা নিজ দায়িত্বে করতে হবে। আচ্ছা, আর গ্রি এসির ক্ষেত্রে যেটা করবেন, আপনারা যারা দীর্ঘস্থায়ীভাবে গ্রি এসি ব্যবহার করতে চান, যে আমি একটা এসি কিনে অ্যাটলিস্ট 25 বছর চালাবো, তাদের জন্য প্রথম শর্ত হচ্ছে বছরে 2 বার এসি ওয়াশ করবেন, যেভাবে বছরের শুরুতে আপনি কোম্পানি থেকে পাচ্ছেন। এখন আপনাদের যে বিষয়টা হয় যে এসিগুলোর ক্ষেত্রে অনেকেই ইনভার্টার এসি একটু বড় কিনতে চান, রুমের সাইজ একটু বড়, তাদের জন্য রয়েছে 2.5 টনের গ্রি ইনভার্টার এসি। 2.5 টন দাম পড়বে 1,25,500 টাকায়। আচ্ছা, এখানেও গ্যারান্টি ওয়ারেন্টি সিমিলার, সারা বাংলাদেশে আপনার ডেলিভারিটা পাচ্ছেন, ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিংটা পাচ্ছেন। ওকে। আর যারা যেমন রুমটা তার চেয়ে অনেক বড়, ডাইনিং কাম ড্রয়িংটা একসাথে, বুঝছেন না,
বা অনেকের বেডরুমটাও এখন অনেক বড় করে, কারণ হচ্ছে অনেকেই বেডরুমে বড় টেলিভিশন সেট করতে চায়, অনেক কিছু থাকে এখন হলরুম অনেক বড়, লিভিং রুম অনেক বড়, অলমোস্ট একটা অফিস রুমের পাশে বেডরুম এরকম স্টাইলও হয়। সেই সমস্ত রুমের ক্ষেত্রে 3 টনের আপনার স্প্লিট ইনভার্টার এসি দরকার পড়ে, দাম পড়বে 1,48,500 টাকায়। আচ্ছা, এবং এই এসিগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি, আমি শুরুতেই বলেছি। ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা পর্যায়ে পৌঁছায় দিব। এবার আসি গ্রি ইনভার্টার এসির ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে। গ্রি এসির ক্ষেত্রে আপনারা পাচ্ছেন কিন্তু চমৎকার গ্যারান্টি ওয়ারেন্টি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকছে, সাথে স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকছে 5 বছর, এবং হোম সার্ভিস থাকবে 2 বছরে 4টা পাবেন আপনারা। রিকোয়েস্ট থাকবে শুধু ভিডিও, আপনারা তো প্রোডাক্ট কেনার সময় শুধু ওয়ারেন্টি নিয়ে ডিসকাস করেন, বাট আপনারা কেনার পরে সব ভুলে যান। এর জন্য দায়ী অবশ্য গ্রি, কারণ এত ভালো মানের এসি দিছে যে সেটা আর সার্ভিসের প্রয়োজন হয় না, আপনিও ওয়ারেন্টি কার্ড আর যত্ন সহকারে রাখেন না বা এসি ওয়াশ করেন না। কিন্তু আমি রিকোয়েস্ট করে বলবো, যদি এসিটাকে 20 বছর চালাইতে চান তাহলে অবশ্যই আপনাকে এসিগুলোকে যত্ন করতে হবে, কারণ জিনিসটা আপনার যত ভালো যত্ন করবেন ঠিক চলবে ওই রকমই। এবার আসি যে গ্রি এসির ক্ষেত্রে আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, গ্রি এবার এআই সার্কিট দিছে। এআই সার্কিটের কি কাজ? এআই সার্কিটটা হচ্ছে একটা চমৎকার একটা স্বয়ংক্রিয় বিদ্যুৎ সাশ্রয়ী একটা সিস্টেম, যেখানে আপনি রুমে মানুষের উপস্থিতি অনুযায়ী ঠান্ডা দেয়। যেমন এখন রুমে আমরা যদি এখানে 10 জন লোক থাকে তাহলে ঠান্ডার পরিমাণ সে অটো বাড়াবে। এর কাজ হচ্ছে মানুষের উপস্থিতি অনুযায়ী ঠান্ডা বাড়ানো, হিউম্যান ট্রাফিক কন্ট্রোল সিস্টেম। তো আর যখন রুমে এসি চলতেছে কিন্তু রুমে মানুষ নাই, তখন কিন্তু অটোমেটিক্যালি সে রুমের প্রয়োজন অনুযায়ী ঠান্ডাটা কমায় দেবে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আগের এসিতে ছিল। ঠান্ডাটা যখন কমিয়ে দেবে তার মানে তো লো বিদ্যুতে চলবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার 2023-24 মডেলের যেমন যে ফিচার্সগুলো আপনারা পাইছেন, ওয়াইফাই, স্মার্ট সিস্টেম, কোল্ড প্লাজমা প্লাস, আপনার গোল্ড ফিন্স, আপনার কপার কন্ডেন্সার, সেলফ ক্লিন আপনার প্রযুক্তি, এর পাশাপাশি ছিল আপনার চমৎকার আরেকটা ফিচার্স আই ফিল টেকনোলজি, 4-way সুইং, এগুলা ছিল। এবছর অবশ্য সেলফ ক্লিনে একটা পরিবর্তন আসছে। সেলফ ক্লিনে পরিবর্তন, এটা গ্রি প্রথম স্টার্ট করছে। এখন সেলফ ক্লিন আগে শুধু ইনডোরে ছিল, এখন সেলফ ক্লিন তো গ্রি ফার্স্টে এনেছিল আপনার, সেটা সেলফ ক্লিন শুধু আপনার ইনডোরে। এখন ইনডোর আউটডোর বোথ পাবেন, আপনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেলফ ক্লিন করতে পারবেন ইনডোর এবং আউটডোর। তো আপনি গ্রি মানেই হচ্ছে পথপ্রদর্শক, হ্যাঁ, গ্রি হেঁটে যাবে, বাকি সবাই পিস যাবে, এই বিষয়টা মাথায় রাখবেন। তাই আপনারাও যদি সম্ভব হয় আগে গ্রি এসি কেনার চেষ্টা করবেন, না পারলে অন্য এসি পিসে হাঁটবেন। আচ্ছা, এটা হলো আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবার আসি গ্রি নন ইনভার্টার এসিতে। আমাদের কাছে এখন শিমু সিরিজটা अवेलेबल আছে। শিমু সিরিজের আপনার এই যে মডেল, এটা এই একই মডেলের নন ইনভার্টারটা লুকস এমন হবে, আউটলুকিংটা চেঞ্জ, বাকি মডেলের নামটা একই। শিমু 1B সিরিজ, এটা হচ্ছে কি আপনার চমৎকার একটি এসি, এর 1 টন 1.5 টন 2 টন হবে। এছাড়াও কসমো 5B সিরিজ আছে। এছাড়াও আগের যে মডেলগুলো ছিল এক্সিও, এক্সিএম, আপনার তারপরে আমরা এক্সএলএম সিরিজ, এমইউ সিরিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন নন ইনভার্টারের। 1 টন 1.5 টন 2 টন। 1 টনের দাম নিচ্ছি আমরা এখন সবচেয়ে কম দামে মাত্র 43,500। 2 টনের 1.5 টনের দাম নিচ্ছি 56,500, আর 2 টনের দাম নিচ্ছি আমরা এখন 71,500 টাকায়। এবং এই অফারের সাথেও আপনার ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফিটিংটা ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে, আর ঢাকার বাইরে হলে আপনারা কিন্তু শুধুমাত্র ডেলিভারিটা ফ্রি পাবেন কুরিয়ার সার্ভিস পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে এসি ভালো রাখার উপায় একটাই, যদি আপনি প্রপার সার্ভিস করেন। আর এসির বিদ্যুৎ বিল কমানোর উপায় একটাই, যে যদি কিনা একটা এয়ারটাইট রুমে এসিগুলো ব্যবহার করেন। গ্রি এসি এমনি অনেক স্বয়ংক্রিয় বিদ্যুৎ সাশ্রয়ী সিস্টেম, আপনাকে অবশ্যই একটা সুপার কুলিং দেওয়ার মাধ্যমে সবচেয়ে কম বিদ্যুতে আপনার এসিটা চলবে, তার নিশ্চয়তা গ্রি এসি দিচ্ছে। তো ভিউয়ার্স, এসিগুলো কেনার জন্য আমাদেরকে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন আমাদের শপে, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা। ঠিক সিটি কলেজের পাশে আমাদের শপটা। আপনার ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলায় ব্র্যান্ড বাজার
শপ নাম্বার 2930। এখানে আসলে দেখে শুনে বুঝে পছন্দের এসিটা কিনতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্রি এসি কিনতে ব্র্যান্ড বাজারে আসবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।